আব্দুর রহমান, তুমি একটু সময় বসো, ডাক্তার এখনই চলে আসবে। হাচ! আচ্ছা ঠিক আছে। আব্দুর রহমান, তুমি কি হাঁচি দেওয়ার সময় দোয়াটা পড়েছো বাবা? হাঁচি দেওয়ার সময় কি কোনো দোয়া বলতে হয়? হ্যাঁ অবশ্যই বাবা, হাঁচি দেওয়ার সময় বলতে হয় আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই দোয়াটা তো আমি পারি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। কিন্তু বাবা, হাঁচি দেওয়ার সময় তো আমাদের কষ্ট হয়, তাহলে কেন আমরা আলহামদুলিল্লাহ অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর এই দোয়াটা বলবো? হাঁচি দেওয়ার সময় মস্তিষ্কে থাকা ক্লোথ ও জীবাণু বের হয়ে যায়, তাই আমরা আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ বলি। ও আচ্ছা। হ্যাঁ, এবং তার সাথে যে মুসলিম ভাই থাকবে সে বলবে ইয়ার হামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনাকে রহম করুন। আচ্ছা, যে আমার সাথে থাকবে এবং আমার হাঁচি শুনতে পাবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। হ্যাঁ, সে ইয়ার হামুকাল্লাহ বলবে, এবং ইয়ার হামুকাল্লাহ বলার পরে হাঁচিদাতা আবার পুনরায় বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, অর্থাৎ আল্লাহ আপনাদেরকে সৎপথ প্রদর্শন করুন এবং আপনার অবস্থা উন্নত করুন। আর এটা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সুন্নত এবং সহিহ হাদিস। এটি বুখারী শরীফের 5870 নম্বরে রয়েছে। আচ্ছা আব্দুর রহমান, আজকে তুমি কি কি দোয়া শিখলে? একেবারে প্রথম থেকে সবগুলো আমাকে শোনাও তো বাবা। জি আব্বু, বলতেছি। কেউ যদি হাঁচি দেয় তাহলে সে বলবে আলহামদুলিল্লাহ, এবং তার সাথে যে মুসলিম ভাই বা সাথী থাকবে সে বলবে ইয়ার হামুকাল্লাহ, এবং ইয়ার হামুকাল্লাহ বলার পর হাঁচিদাতা তার উত্তরে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। মাশাআল্লাহ আব্দুর রহমান, তুমি তো খুব সুন্দরভাবে মুখস্থ করেছো। এখন থেকে তুমি নিজেও বলবে এবং তোমার বন্ধুদেরকেও এই দোয়াটা শিখিয়ে দেবে। জি আব্বু, এখন থেকে হাঁচি দিলেও আমি এই দোয়াটা বলবো এবং আমার সকল বন্ধুদেরকেও শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো। আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ।